আমরা কিন্তু ম্যাক্সিমাম ইমো ব্যবহার করি, আমাদের ইমো সার্ভিস চলে না, যখন তখন কিন্তু আমার ইমো ব্যবহার করতে হয়। কিন্তু আমাদের ইমোতে একটা বিরক্তিকর দিক আছে, সেটা কি? সেটা হলো আমরা এদের ইমো রিংটোনটা, ওকে, আমাদের ইমো রিংটোনটা কিন্তু অনেকটাই বিরক্ত লাগে। মানে সকলের মোবাইল কিন্তু একই ইমো রিংটোনটি বেজে ওঠে, ওকে। কার মোবাইলে কখন ফোন আলো কিছুই বুঝতে পারি না। সো আপনারা এখন চাচ্ছেন যে কীভাবে সেই ইমো রিংটোনটি আমাদের পছন্দ মতন ইমোতে সেট করবেন, ওকে। একবার আমাকে কমেন্টস করছে, ভাই আপনি যে ইমো রিংটোন নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলেন, সেই ভিডিওর থেকে আমি কিছু বুঝতে পারিনি, আপনি আর একটা ভিডিও বানান। তা আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আজকের এই ভিডিওটি বানানো হলো। তাহলে কীভাবে আপনাদের পছন্দের রিংটোনটি খুব সহজেই সেট করে নিতে পারবেন, তাই দেখে দেবো আজকের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, দিস আতিকুর অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। তাহলে কীভাবে আপনি আপনার পছন্দের মতো ইমো রিংটোনটি খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন, তাই দেখে দেবো আমার মোবাইল স্ক্রিনে। বাট মোবাইল স্ক্রিনে দেখানোর আগে একটি কথা বলিনি, আমার চ্যানেলে আপনি পাবেন এই ভিডিওটির মতন আর অনেক ধরনের ভিডিও এবং মোবাইল রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইমো ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওকে। সো যারা ইমো রিংটোন নিয়ে অনেকটা দুশ্চিন্তায় আছেন যে আমি ইমো রিংটোনে চেঞ্জ করতে পারছি না, সো আজকের এই সিক্রেট যে সেটিংসটি আছে সেই সেটিংসটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই ইমো রিংটোনটি চেঞ্জ করে নিতে পারেন, ওকে। আজ পর্যন্ত কোনো ইউটিউবারই এই সেটিংসটি খবর জানে না, সেই সেটিংসটি আপনাদের আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, ওকে। সো আপনারা প্লিজ আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করুন, ওকে, তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। সো আজকে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনারা আপনাদের ইমো রিংটোনটি খুব সহজেই একটি সিক্রেট সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারেন, ওকে। তাহলে সেই সেটিংসটি কি? সো আপনাদের সম্পূর্ণ আজকের এই মোবাইল স্ক্রিন আমরা দেখিয়ে দেবো, ওকে। ইমো রিংটোনটি চেঞ্জ করার জন্য একটি সিম্পল একটি কাজ করে নিতে হবে, ওকে। সো ভয় পাবেন না, আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবো না, ওকে। সো আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ইমোতে, ওকে। যে ইমো অ্যাপ্লিকেশনটা আছে সেই ইমো অ্যাপ্লিকেশনে চলে যাবেন। সো আমার ইমো অ্যাপ্লিকেশন, এই যে আমার ইমো অ্যাপ্লিকেশন, সেই ইমো অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন, ওকে। ক্লিক করার পর আপনারা উপরে যে দেখছেন প্রোফাইল আইকন, সেই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন, ওকে। তো প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর আপনারা দেখুন নিচে লেখা আছে সেটিংস, ওকে। তো আপনার সেটিংসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন উপরে লেখা আছে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের দেখুন নিচে লেখা আছে কলস, সেই কলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন উপরে লেখা আছে রিংটোন, সেই রিংটোনের উপরে ক্লিক করবেন। রিংটোনের উপরে ক্লিক করার পর আপনারা দেখুন এখানে কিন্তু আপনাদের মানে আপনাদের মোবাইলের ভিতরে যে রিংটোনগুলো আছে সেইগুলো আপনাদের এখানে শো করবে, ওকে। সো এখন বর্তমানে যে সেটগুলো বাইরেছে, মানে বর্তমানে 2022 সালে এসে অ্যান্ড্রয়েড ফোনগুলো এতটা উন্নত হয়েছে যে দেখুন নিচেই কিন্তু অ্যাড রিংটোন অপশন আছে। সো আমরা কিন্তু যাদের নতুন মোবাইল তারা কিন্তু এখানে আপনারা অ্যাড রিংটোনের অপশনটা পেয়ে যাবেন। দেখুন ক্লিক করার পর কিন্তু আপনাদের যে মেমোরিতে কোন বা আপনাদের সেট মেমোরিতে বলেন সেই মিউজিকগুলো বা রিংটোনগুলো কিন্তু এখানে শো করবে, ওকে। সো আর যাদের নাকি পুরাতন ফোন, মানে আমারও আগে অনেক পুরাতন ফোন ছিল, তখন কিন্তু অনেক পুরাতন ফোনে কিন্তু অ্যাড রিংটোনটা থাকে না, তখন কিন্তু তারা কিন্তু মানে আপনাদের পছন্দের যে রিংটোনটা আছে সেই রিংটোনটা আপনারা মানে সেট করতে পারেন না। সো যাদের নাকি এই সমস্যা তাদের জন্য একটি সলিউশন আছে, সো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ওকে। সো আর যাদের নাকি নতুন ফোন আছে তারা এখান থেকে আপনারা অ্যাডে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে মানে যে কোনো একটি রিংটোন সিলেক্ট করে নিতে পারেন, ওকে। আপনার পছন্দের রিংটোন আছে সেখানটা সিলেক্ট করে নিতে পারেন। আর যাদের নাই এই অ্যাড রিংটোন অপশনটা নাই তাদের আমি এখনই দেখিয়ে দেবো, ওকে। সো আপনারা যাদের নাকি এই অপশনটা নাই, অ্যাড রিংটোন অপশনটা নাই, তারা এখান থেকে বেরিয়ে যাবেন, ওকে। সো বেরিয়ে আসার পর আপনারা যে মোবাইলের সেটিংসটা আছে, ওকে, সেই মোবাইল সেটিংসের উপরে ক্লিক করবেন। দেখুন মোবাইলের সেটিংস উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা একটু মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, না টেনে, ওকে। তাহলে যদি টেনে দেখেন তাহলে তো একটু বুঝতে পারবেন না। সো আপনার সেটিংস আসার পর আপনারা এখানে নিচের দিকে আসবেন, ওকে। আসার পর দেখুন এখানে লেখা আছে, দেখুন এখানে লেখা আছে সাউন্ড ভাইব্রেশন। তো আপনারা সেই সাউন্ড ভাইব্রেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন। আসার পর আপনারা যে সিমটা ইউজ করেন, বর্তমানে আপনারা যে সিমটা ইউজ করেন বা 1 নম্বর বা 2 নম্বর যেটা ইউজ করেন, সো আমি যেহেতু সিম অনেক
অনে আমি চলাই, সে সিম অনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। এখানে কিন্তু আপনারা এই যে আপনাদের মোবাইলের যে সেটিংসটা আছে, সেটিংসটা পুরাতন বলেন বা নতুন বলেন, সকলের মোবাইলে কিন্তু অ্যাড রিংটোন অপশনটা আছে। ওকে, সো কারোর ক্ষেত্রে অ্যাড আছে, কারোর ক্ষেত্রে অ্যাড রিংটোন আছে। সো আপনারা যেটাই পারেন এখানে কিন্তু আপনাদের সেটা শো করবে। সো আমি অ্যাড রিংটোনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনারা মন খুশি মতন আপনাদের মিউজিক আছে, যা কিছু আছে সব কিছু কিন্তু আপনারা এখান থেকে মানে যদি এখান থেকে আপনি অ্যাড করে দেন, আপনাদের কিন্তু ইমোতে যায় এটা কিন্তু অ্যাড হবে। ওকে, সো দেখুন আমি এখান থেকে যে কোনো একটি মানে মিউজিক আমি অ্যাড করি। তো দেখুন আমি এখানে এই মিউজিকটা আমি অ্যাড করব। দেখুন বেস্ট লাভ, এই মিউজিকটা আমি অ্যাড করব। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার এটা কিন্তু বেস্ট লাভ রিংটোন এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে। ওকে ওকে, সো আমি এখান থেকে বেরিয়ে যাব। ওকে, বেরিয়ে আসার পর আবার আমি ইমোতে চলে যাব। সো দেখুন ইমো, সেই ইমোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার উপরে যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার যে নোটিফিকেশন আছে সেই নোটিফিকেশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনি দেখুন কলস আছে, সেই কলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন নিচে উপরে লেখা আছে রিংটোন, সেই রিংটোনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। দেখুন আমি বর্তমানে যে অ্যাড করলাম, দেখুন বেস্ট লাভ রিংটোন 2016। আগে আর একটা ছিল বেস্ট লাভ রিংটোন 2016 1। ওকে, সো বর্তমানে আমি যে বেস্ট লাভ রিংটোন অপশনটা সেটা কিন্তু আমি বর্তমানে সিলেক্ট করলাম। সো আপনারা এখান থেকে যদি এটাকে করে দেন, যে কোনো রিংটোন কিন্তু বাজবো। ওকে ওকে, বুঝতে পারছেন। সো আপনারা এরকম করে কিন্তু আপনাদের মোবাইলের যে ইমো রিংটোনগুলো আপনারা মন খুশি মতো আপনার যে বিরক্ত রিংটোনটি আছে সেই রিংটোনটি আপনারা এখান থেকে মানে চিরতরে মুছে হলে পারেন, আপনার পছন্দের রিংটোনটি এখানে এনে বসাতে পারেন। সো আশা করি আপনারা এই ছিল আজকে ভিডিও। আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। লাইক করলে কি হবে, পরবর্তী কোনো ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ।